তো বন্ধুরা, দৈনিক ডায়েরির আরেকটি গল্পে তোমাদের স্বাগতম। তোমরা অলরেডি জানো আমরা একটা মিনি চপার কিনেছিলাম। এই মিনি চপার ছাড়াও আরও যে ডেইলি এসেনশিয়াল কিচেন অ্যাক্সেসরিজগুলো আজকে এই ভিডিওতে তোমাদের সবগুলো দেখাবো। চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। তো আমরা আগের দিন যেটা দেখিয়েছিলাম 11 মিনি চপার, এই দিদির দোকান থেকে আমরা 11 মিনি চপার নিয়েছিলাম। তো সেটা আমরা আমাদের ভিডিও চ্যানেলের মারফত দেখিয়েওছিলাম। তো ওইটা ছাড়াও তো তোমার দোকানে আরও অনেক জিনিস আছে যেটা আমরা আগের দিন দেখেছিলাম। 11 কোম্পানির সব জিনিস আছে, তাই তো? চপারটা তো আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এমন কি কি জিনিস আছে যেটা মানে খুব সহজে রান্না বান্নাতে কাজে লাগে, যেটাই যে আমাদের মতো ব্যাচেলার ছেলেরা বাইরে থাকলে খুব সহজে তারা এটা রান্না বান্না করতে পারে, মানে গায়ের খাটনি কমিয়ে দেয় যেখানে এসে। হ্যাঁ, যেমন তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, এই কফি মেকার। মনে করো অফিস থেকে এলে কফি মেকার, এই তো অফিস থেকে এলে এসে তোমার জাস্ট এটা গরম জল আর কফি দিয়ে দিলে, এতে এতে দিয়ে এরকম তুমি দিয়ে বারবার প্রেস করো। আচ্ছা, এটাতে কোনো মানে ইলেকট্রিকের কোনো না দরকার না নেই, না শুধু না, হাত দিয়ে শুধু প্রেস করলে দারুণ। তুমি যে মানে কোনো ক্যাফেতে গিয়ে যে কফি খাবে তার থেকে অনেক বেটার কফি হবে। এটা জাস্ট হাত দিয়ে প্রেস করলে হ্যাঁ, এটা রেডি হয়ে পুরো যাবে একদম মানে ঝাঁক এসে যাবে একদম। এবং তোমার এখানে তো আমরা দামটা জানি অনেক সস্তায় পাওয়া যায়। যে কোনো জিনিসের তুমি তো এখানে 60% হ্যাঁ 60 to 70ও আছে। 70% অফ। হ্যাঁ, মিনিমাম 50, আর গ্লাস আইটেম হলে একটু হয়তো 40 বা 50, আর এমনি এভরি আইটেমে 50 to 70%, 52 একদম। 11টি প্রোডাক্ট। হ্যাঁ, সব 11টি প্রোডাক্ট। এটা ছাড়া আর কি কি আছে তোমার কাছে? আর আছে ব্যাচেলারদের জন্য, এটা পোর্টেবল অফিস থেকে এলে। এই জিনিসটা হ্ঁ, অফিস এটা থেকে আমরা আগের দিন একটু দেখেছিলাম, তাই না? এটা ব্লেন্ডার। অফিস থেকে এলে তোমার কিছু একটু মিল্ক শেক বা কিছু খেতে ইচ্ছা করলো, আচ্ছা, এতে দিলে দিয়ে হ্যাঁ এই যে এটা সুইচ দিলে এটা করতে থাকবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা অন হবে। এটা থেকে এখন বোধহয় চার্জে দেওয়া নেই। হ্যাঁ। আচ্ছা, তো এটা তোমার রিমুভেবল পার্ট তো? হ্যাঁ, এটা রিমুভ করা যাবে, এর মধ্যে দিয়ে পুরো খুলে ওয়াশ করা যাবে। ওয়াশ করা যাবে। এবং এই যে এটা থাক, হ্যাঁ, এখানে বলছে যে তোমার আচ্ছা যে কোনো ফ্রুট জুস থেকে হ্যাঁ, শুরু যে করে কোনো সব ফ্রুট জুস, ধরনের হ্যাঁ জিনিসই সব, হ্যাঁ বানানো যাবে। ব্লেন্ড হবে আর কি, সব ধরনের জিনিসই ব্লেন্ড হবে। এটা তো চার্জেবল না? ইলেকট্রিকে চলে? জাস্ট চার্জ। আচ্ছা, জাস্ট চার্জ। এটাতে বোধহয় এখন চার্জ দেওয়া নেই। আচ্ছা, তাহলে হবে। হ্যাঁ, এটা এই প্রোডাক্টটাতে চার্জ দেওয়া নেই। এগুলো বের করা থাকে তো মানুষ দেখা যায়। এছাড়া তুমি আগের দিন কিছু জিনিস দেখাচ্ছিলে, আচ্ছা, সবজি ধোয়া বা এই ধরনের কিছু জিনিস। এটা একটা আছে কফি গ্রাইন্ডার। কফি যারা খুব কফি সেটা উইন্টারে বেশি ভালো হবে। এর ভেতরে দিলে কফি গ্রাইন্ড করে তুমি ওতে দিয়ে দিলে গরম জল দিয়ে। কফি প্রিয় মানুষ, হ্যাঁ, কফি প্রিয় মানুষ বা এমনি তোমার জিরে পোস্ত ড্রাই। আচ্ছা, মানে যেগুলো মিক্সারে খুব একটা ভালো হয় না সেগুলো এতে ছোট অথচ কমের উপরে মানে হয়ে যাবে। এটা একটা আছে। আচ্ছা, এই চপারেরই তুমি ছোটটা নিয়ে গেছো, তুমি মনে করো পকোড়া করবে, এসে ভেজ পকোড়া খেতে ইচ্ছা করেছে বা কিছু করবে, ওতে তো হবে না, ওটা ছোট তো, ওটা খালি একটা পেঁয়াজ একটা রসুন। আর এটা তো হলে কি তুমি একটু ক্যাবেজ নিয়ে চলে এলে, একটু সব মিক্সড যে কোনো ভেজিটেবল দিয়ে দিলে, ওতেই বেসন দিয়ে দিলে, ওতেই নুন দিয়ে দিলে, পুরো একদম ও একদম গ্রাইন্ড করে পুরো জিনিসটা রেডি করে দেবে। রেডি করে দেবে। তুমি জাস্ট ওই এটা বের করে নেবে, এই পার্টসটা বের করে নেবে, এই পার্টটা বের করে নিলে, করে নিয়ে এর ভেতরে এবার স্পুন দিয়ে করা যেতে পারে। তোমাকে হাত লাগাতে লাগবে না। এটা তোমার 500 মিলিলিটার, হ্যাঁ, 500 ml এর এখানটা জিনিস ধরে যাবে, তোমার হাত লাগাতেই লাগবে না। জিনিসটা সুন্দর। তোমার নিশ্চয়ই ব্যাচেলার থাকো, অ্যাকোয়াগার্ড নেই, এমনি বিসলারি ওয়াটার, তার মুখে এটা লাগিয়ে দাও, তোমাকে আর কোনো ডিসপেন্সার লাগবে না। হ্যাঁ, জাস্ট সুইচ দেবে, এখান থেকে জল তোমার যতটা জল লাগবে। এটা ওই 20 লিটারের জারগুলো যেগুলোতে হয়, 20 লিটার তুমি একবার নিয়ে চলে এলে 20 লিটার জার, তোমাকে এটা নিয়ে আর মানে অনেকে ওই ছোট একটা জার কিনে ওটাকে কিছু লাগে না, এটা কিছু লাগে, কোমরে ব্যথা ওঠার দরকার নেই, কিছু নেই, একদম ডাইরেক্ট তুমি এটা মুখে বসিয়ে দাও। আর বাড়িতে অনেক বয়স্ক লোক যারা থাকে তারাও সবসময় ওটাকে উল্টাতে পারে না, উল্টানোর ঝামেলা আছে, একবারে দিলে সুবিধা হয়। আমি তোমার মানে তোমার ব্যাচেলারের জন্য বলছি। আর এই ফ্লাক্সগুলো তো আছে, গরম কিছু রাখলে, গরম কিছু রাখলে ফ্লাক্স আছে। আচ্ছা, তারপরে এইটা তোমাদের ক্ষেত্রেও খুব ভালো। মানে এটা মনে করো তুমি এতেই কিছু বসিয়ে দিলে, এসে ম্যাগি ট্যাগি বা কিছু বসিয়ে দিলে, এটা কিন্তু পুরো কারেন্টে চলবে। হ্যাঁ, আচ্ছা, এতেই ডিম সেদ্ধ হবে,
তার উপরেও মনে করো আরও কিছু আছে গরম করবে, এর উপর বসিয়ে দিলে একবারে অনেক কটা একবারে রান্না অনেক অল্প কিছু সময় হয়ে হয়ে যাবে। একসঙ্গে অনেক কিছু হয়ে গেল। আচ্ছা এটা কি মাল্টি কুকার টাইপের? হ্যাঁ মাল্টি কুকার, মাল্টি কুকার। মাল্টি কুকার। এখানে তোমার টেম্পারেচার কমানো বাড়ানো হবে, কমানো তোমার কাছে সব প্রোডাক্টই 11? হ্যাঁ হ্যাঁ। সবজি ধোয়ার একটা জিনিস আছে। সবজি ধোয়া? স্যালাড বানাবে। আচ্ছা ধুয়ে এতে দিয়ে দিবে, হ্যাঁ দিয়ে হ্যাঁ এটা এখানে রেখে দেখো। ঘোরালে পুরো সবজি একদম জল ছাড়া হয়ে যাবে। তুমি যে স্যালাডটা করবে, স্যালাডে কোনো জল থাকবে না, একদম ড্রাই হয়ে যাবে। এইটা এরকম ঘোরালেই জাস্ট দেখো না, হ্যাঁ আর এটা ঘোরানো খুব সহজ, খুব সহজ একদম। জলটা ঝরে যাবে পুরোপুরি। জাস্ট তুমি স্টপ করলে ঘুরিয়ে ছেড়ে দাও, লাগলে ওয়েস্ট করবে। আচ্ছা স্টপ বাটনের সঙ্গে সঙ্গে স্টপ হয়ে যাবে। বাহ, এই জিনিসগুলো মানে এত ইজি, যারা ব্যাচেলার অল্প সময়তে তারা রান্না বান্না করে। এইটাও একটা আছে মাল্টি কুকারে, এটার একটা সুবিধা কি আছে, ওতে যেমন তুমি কিছু পোচ করতে পারবে না বা এগ ফ্রাই করতে পারবে না, এতে কিন্তু তুমি রান্নাও করতে পারবে সবজি, মানে একদম নেড়ে চড়ে। আচ্ছা, ব্যাচেলারদের জন্য খুবই ভালো। হ্যাঁ এটা ওই কড়াইতে যে মেটেরিয়াল থাকে সেই মেটেরিয়াল আছে, সেটা সেরামিকই আছে আর কি। আচ্ছা সেরামিক মেটেরিয়াল। ও এর মধ্যে ডিম ভাজাটা যেগুলো করা যাবে, তুমি যা রান্না করবে তেল দিয়ে, মাছ ভাজা টাছ ভাজা সবই যাবে। এটা কি ইলেকট্রিকে চলে? হ্যাঁ সব ইলেকট্রিক। বাহ, এই জিনিসটা খুব সুন্দর চলে। তার উপরে তুমি স্টিমে দিয়ে দিলে, ডিম বসালে ডিম দিয়ে দিলে, সব একসাথে তোমার হয়ে যাবে। বাহ, খুব সুন্দর জিনিস। আর একটা এয়ার ফ্রায়ার আছে। এয়ার ফ্রায়ার, হ্যাঁ খুবই সস্তায় দিচ্ছে একদম, 3200 টাকায় 4.5 লিটার এয়ার ফ্রায়ার। মাত্র 3200 টাকায়? 3200 টাকায়। আর 12 লিটারে যেটা 8500 টাকা তোমার অনলাইনে আছে, অনলাইনে আফটার ডিসকাউন্ট আমি এটা তোমার ইয়েতে দিচ্ছি মাত্র 6000। মানে যারা অনলাইন থেকে কেনে অ্যামাজন বা তার থেকেও ফ্লিপকার্ট আমি থেকে, কম। তার থেকেও তুমি হ্যাঁ। কমে তোমার দোকানে দিয়ে দিচ্ছ। হ্যাঁ। আচ্ছা তুমি একটা জিনিস দেখিয়েছিলে যেটা হচ্ছে ওই মপার। মপার, এইটা হচ্ছে মপার। এটা হচ্ছে মোপার। এই জিনিসটা এমনি দেখাও আমাদের। এরকম পুরো লাইট জ্বলবে। আচ্ছা, এরকম জল স্প্রে করার, জল দেওয়া থাকলে জল স্প্রে করতে জল হবে। দেওয়া থাকলে অটোমেটিক হ্যাঁ, জল স্প্রে হবে, automatic ও ঘুরে ঘুরে ওর মতো ঘুরে ঘুরে হ্যাঁ। ইয়ে করতে থাকবে। এই যে এখানে নিচের প্যাডগুলো খোলা আছে। আচ্ছা এখানে প্যাড বসে? এখানে প্যাড, দুটো প্যাড, হ্যাঁ ওই সাবান জল বা যা জল দেবে সেটা মুছলে, আর আচ্ছা। দুটো প্যাড ঘুরে চারটে প্যাড থাকে। এই ছবি আচ্ছা। দেওয়া আছে, চারটে প্যাডের ছবি। ওই যে ওই দেয়ালে ওই যে দেওয়ালে ছবি দেওয়া আছে, চারটে প্যাড আছে। তো এটা ঘর মোছা হয়ে যাবে মানে হ্যাঁ, ঘর মোছা। আলাদা করে ঝুঁকে বসে কোমরে ব্যথা করে। এটাও প্রায় 5000 টাকা অনলাইনে দাম আছে, আমি 3200 টাকায় দিই। মাত্র 3200 টাকায় তোমার কাছে পাওয়া যাচ্ছে। আচ্ছা এইটা কি বাচ্চাদের খেলনা গাড়ি নাকি? হ্যাঁ বাচ্চাদের লাভ আমি দুটো কোম্পানির জিনিস রেখেছি, লাভে আচ্ছা। আর লাভের গাড়ি আছে 25 কেজি পর্যন্ত এতে? 25 কেজি, এটা আমি 1050 দিচ্ছি। 1050। ওরই একটা আছে ছোট, তারপরে তোমার বেবি ক্যারিয়ার, কোনো বাচ্চাকে ক্যারিয়ার ক্যারি করার জন্য। আচ্ছা এইটা ওই বাড়িতে রাখা যে সিঁড়িগুলো থাকে অনেক সময় ইলেকট্রিকের, 10 ফুট পর্যন্ত তোমার এটা ইউজ করা যাবে। আরেকটা তোমরা যে ট্রাভেল করো, ট্রাভেল আয়রন, হ্যাঁ এটা একটু সাইজে ছোট। আচ্ছা একদমই ছোট আয়রন, মানে ব্যাগের মধ্যে ধরে যাবে। হ্যাঁ। আচ্ছা তুমি ট্রাভেল করবে, তোমার আয়রনে হয়ে যাবে। আচ্ছা এটা এতটাই ছোট যে একটা ব্যাগের মধ্যেও ধরে যাবে, এবং সেরামিক কোটিং আছে এখানে সেরামিক না? কোটিং আছে, আর স্প্রেও হবে। আচ্ছা এই তো এখানে বাটন আছে, এখানে স্প্রে করে তুমি আয়রনটা করতে পারবে এটাতে। বাহ, এটার কত দাম মোটামুটি? তুমি 50 to 60%। আমরা যখনই কেউ আসবে 50% অফ। এটা টোস্টার, এটা ব্রেড টোস্টার, এটা জাস্ট টোস্ট হবে। এটা আচ্ছা। পপ আপ টোস্ট হবে। হচ্ছে জুসার। আমরা জুস আমাদের এমনিতে নিউট্রিশনিস্ট বলে জুস এমনি নিজে মুখে করে খাওয়াই ভালো, কারণ তার মধ্যে যে ফাইবারটা থাকে, আমরা যদি জুস করি জুসের মধ্যে সব বেরিয়ে যায়, স্টেলারে সব বেরিয়ে যায়, বাট এটাতে সেটা হবে না। আচ্ছা মানে ফলের মধ্যে যে পুষ্টিগুণগুলো থাকে, যে ফাইবারটা থাকে, সেটা এর মধ্যে থাকবে। এর মধ্যে ফাইবারটা পাবো আমরা, প্লাস খুব সহজ, মানে হাইজিন মেনটেন করে, পুরো হাইজিন মেনটেন করে এটা জুস করা যাবে।
জিনিসটা দেখতেও খুব সুন্দর তো। ইলেকট্রিক, তুমি জাস্ট আমার হাতের কোনো দরকার নেই, যে কোনো মৌসুমি বা পমিগ্রানেট হাফ হাফ করবে, করে এতে লাগিয়ে দাও। হ্যাঁ, কারেন্ট দিলে এখানে দিলে ও আস্তে আস্তে গুটে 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 গুটে, আর এখান থেকে জুসটা, আর জুস হয়ে গেলে এখান থেকে ওই পাঁচটা খোলা আছে, এখান থেকে তুলে হ্যাঁ ওকে তুলে লাগিয়ে দিলে আবার, হ্যাঁ পুরো আবার হয়ে গেলে পুরো ডিটাচ করে। আচ্ছা, এটা রিমুভ করা যায় তাই তো? ওয়াশ করার জন্য। ওয়াশ করার জন্য তুলে আবার ওয়াশ হ্যাঁ, করলে হ্যাঁ, তোমার খুলে। হাইজিন মেইনটেইনটা পুরো হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, বাহ, এই ধরনের জিনিসই তোমার দোকানে ধরো হ্যাঁ, হ্যাঁ। ইউটেনসিলস বা এই ধরনের জিনিস পাওয়া যায়। তোমার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের সাবস্ক্রাইবারদের বলে দাও। আমাদের হচ্ছে 427 চন্দ্রিমা অ্যাপার্টমেন্ট, সাহাপাড়া, নিয়ার ভোলাদার রোলের দোকান। মানে যারা দমদম থেকে আসবে, সাহাপাড়া, সাহাপাড়া। যারা বাইরে কলকাতার বাইরে থেকে যারা আসবে তারা কিভাবে আসবে? সাহাপাড়া কালিন্দী ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, সাহাপাড়া কালিন্দী ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ট্যাক্সি স্ট্যান্ড সাহাপাড়ার বলতে। মুখে ভোলাদার রোলের দোকানের সামনে। ভোলাদার রোলের দোকান সবাই চেনে। তোমার ফোন নাম্বারটা একবার এখানে বলে দাও। 9830780345। তো তোমরা যদি তোমাদের ইউটেনসিলস বা যারা ব্যাচেলাররা থাকো, তারা যদি এমন কোনো জিনিস নিতে চাও যাতে খুব সহজে তোমাদের রান্না বান্না হয়ে যাবে, হ্যাঁ এগুলো ফ্যামিলির জন্য অনেক জিনিসপত্র আছে, ফ্যামিলি বা তোমার কিচেন ইউটেনসিল সমস্ত ধরনের জিনিস আছে, তোমরা নিতে চাইলে। তোমরা ওই যে মনে করো হাত লাগাতে হবে না, অয়েল স্প্রে করে দেবে। আচ্ছা, এটা অয়েল স্প্রেয়ার। হ্যাঁ, যারা কম তেলে খাবে, আচ্ছা, just এটা একদম spray পরিমাণ করবে। মতো। হ্যাঁ, জাস্ট স্প্রে করবে, তেল চলে যাবে। তো এই ধরনের জিনিস যারা নিতে চাও বা কিনতে চাও, তুমি দিদির এই দোকানে আসতে পারো, ঝুমাদির দোকান, ভেঙ্কটেশ এন্টারপ্রাইজ। এটা কালিন্দী ট্যাক্সি স্ট্যান্ডের কাছে নেমে। আর দোকানটা বেসিক্যালি সন্ধ্যাবেলাতে খোলে। 50 to 70% অফ যে কোনো জিনিসের উপর। অনলাইনে তোমরা যা কিনবে অনলাইনের থেকেও অনেক কম দামে, গ্যারান্টেড অনলাইনের থেকে কম দামে তোমরা এখানে পেয়ে যাবে। তো থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা কিনতে চাও খুব তাড়াতাড়ি এই দোকানে চলে এসো।